গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটি ভিডিওর সাথে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের দিনটা, আজকের ব্লগটা শুরু করছি, সাথে দিনটাও শুরু করছি। আমার ঘুম একটু আগে জাস্ট হয়ে গেছে, এখন বাজছে 9:10 সামথিং, 9:10 বাজছে। আর দেখো আমার বিছানা ভাঙানো আর কি কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে বেলটা পরে আমি নিচে নেমে যাব। এবারে নিচে গিয়ে ব্রাশ ট্রাশ করে দেখা যাক কি করা যায়, কি আছে আর কি আমার জন্য। কি আছে বলতে কিছুই থাকে না, ওই সবজি কাটিংটাই থাকে আর কি। তো দেখি সবজি কাটিং আজকে না কোনো, বাকি তো আদার্স কোনো কাজ দেখাতে পারি কি তোমাদেরকে বলো? কিচ্ছু পারি না। তো চলো আর বেশি বকবক করবো না, দিনটা শুরু করা যাক। আমি এখন নিচে নামি, দেন আর যা যা সারাদিনটা করছি তোমাদের সাথে আজকে সারাদিনের টুকিটাকি কাজ কি কি করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। একটা ডেলি ব্লগ দেওয়ারই চেষ্টা করছি। তো আমার ব্রাশ ট্রাশ হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে গেছি। আর ফ্রেশ হয়ে দেখো এখানে চা নিয়ে বসে পড়েছি। আর সাথে হচ্ছে সেই প্যাটিস বিস্কুটগুলো, এই যে এই কদিন এই বিস্কুটগুলো খাচ্ছি। বিস্কুটগুলো খেতে ভীষণ ভালো লাগছে। আমার এই কী বলে বেকারি বিস্কুট খেতে ভীষণ ভালো লাগে। এই চা দিয়ে খেতে, তো এই বিস্কুটটা দিয়ে চা দিয়ে খাওয়া খুব ভালো লাগে, প্যাটিসের মতন খেতে। আর এখানে দেখো সমস্ত রকম জিনিস এলো হয়ে আছে ফ্রিজের উপরে, কারণ আজকে ফ্রিজটা হবে পরিষ্কার করতে হবে। তো ফ্রিজটা আমি মুছে দেবো আর কি। আর বাকি ভিতরে জিনিসগুলো ধোয়াধুয়িগুলো মা করে দেবেন, শুধু আমি মুছে দেবো আর কি। যেহেতু মা রান্না করছে, তো আর এই টাইমটাতে কলের জল টল আসে, তাহলে সম্ভব না যে মা পরে করবে, তখন জলের প্রচুর দরকার হয়। তো সেহেতু মুছে দেবো আমি, আর বাকি ধোয়াধুয়িগুলো মা করে দেবে। তো চলো এখন চাটা খেয়ে নিই। খেয়ে দেখি ফ্রিজ করবো না আগে, জলখাবারটাও খেয়ে মধ্যেই করবো। তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো আমি এখানে ফ্রিজ পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। তো কদিন ধরে তোমাদের কাছে প্রচুর শপিং ব্লগ গেছে, তো ভাবলাম যে না, একটু শপিং ব্লগটা বন্ধ করি। আমিও হায়রান হয়ে গেছি আর তোমরাও দেখতে দেখতে হায়রান হয়ে গেছো। তাই ভাবলাম সংসারের টুকিটাকি একটু কাজ তোমাদেরকে দেখায়। সংসার বলতে বাপের বাড়ির সংসারের আর কি, একটু সামান্য একটু কাজ করে যদি আমি একটু হেল্প করতে পারি। তো যাই হোক, হেল্পের কিছু না। এই যে ফ্রিজ পরিষ্কার করাটা আজকের মানে কোনো রকম কথাই ছিল না। রাত্রেবেলায় তো মা কিছু বলেনি, আগের দিনও মা কিছু বলেনি যেরকম ফ্রিজ ট্রিজ পরিষ্কার করতে হবে। হঠাৎ করে সকালে ঘুম থেকে নেমে উঠে দেখছি মা বলছে যে বর্ষা আজকে ফ্রিজটা পরিষ্কার করে দে, ফ্রিজটা অনেকটা হালকা হয়ে গেছে, তুই একটু ভিতরটা একটু মুছে দে, কারণ আমি তো এদিকে রান্নাবান্না করবো, কলের জলটা যতক্ষণ থাকবে তার মধ্যে একটু করে দে, নাহলে প্রচণ্ড হ্যাপা হয়ে যাবে। তো এইদিকে দেখো মা আর কি সবজিগুলো কেটে নিচ্ছে বসে বসে আজকে রান্নাবান্নার। আর এদিকে আমি ফ্রিজের সমস্ত কিছু জিনিসগুলো আর কি নামিয়ে বাইরে করে দিচ্ছি। ওগুলো তো মা আর কি ধুয়ে টুয়ে রেখে দেবে, কারণ হচ্ছে যে আমি তো আর নুয়ে ধুতেও পারবো না, আর অত নোয়াও আমার চলবে না। তো সে কারণে আর কি মাকে ওগুলো সব বাইরে বার করে দিলাম। মা ওগুলো সব ধুয়ে রোদে আর কি জল ঝরতে দিয়ে দেবে, তখনকে আমি এই দিকটা পরিষ্কার করে নেব। তো আজকে আমাদের একটা কি ভুল হয়ে গেছে, যে ফ্রিজ পরিষ্কার করবার তো কোনো রকম কোনো কথাই ছিল না, সেই কারণে বরফটা কোনো মতে গলা হয়নি। তো সকালবেলায় উঠেই সেটা আবার বরফটা গলানো হয়েছে। তো আমি ভালোভাবে প্রথমে ফ্রিজটা শ্যাম্পু দিয়ে আর কি ভিতরটা আর কি ঘষাঘষি করে ভালোভাবে আর কি মুছে নিলাম বলবো না, মানে একটু ঘষাঘষি করে নিলাম। তারপর ফ্রিজটা বন্ধ করে রেখে দিয়েছিলাম, যেহেতু বরফটা গলেনি। আর বরফটা না গলে তো ফ্রিজটা ধোয়ার পরিষ্কার করার মানেই কী হলো, কারণ আমার তো কোনো এঁটো কাটাটা যাবেই না, আমার মায়ের তো সেটা মনে পছন্দ হবে না। তাই বরফটা গলতে দিলাম আর কি। তারপরে আমি আবার ভালোভাবে ফ্রিজটা পরিষ্কার করব, কারণ হচ্ছে যে না হলে তো সেই জলটা টপ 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 পড়বে, আর আমার মায়ের তো খুঁতখুঁতানি একটা মনে ভাব রয়েই যাবে। তার থেকে ভালো একটু বরফটা গলুক। তো তখনকে আমি কি করব বলো তো, তখনকে আমি করব ভালোভাবে মাংস ধুয়ে নেব, কারণ আজকে বাড়িতে হবে চিকেন। কারণ হচ্ছে যে আগের দিন রবিবার দিন তো চিকেন হয়নি, যেহেতু শনিবার অষ্টমী ছিল, তো রবিবারে আমাদের তো ওই তরকারিটা খেতেই হয়, সাথে মাছ খেতে হয়। যারা আগের দিনের ব্লগ দেখেছো তারা অবশ্যই সেটা জানতে পারবে। তাই আজকে আমাদের মানডেতে মাংস হচ্ছে আর কি, মানে সোমবারে। আর মেন কারণ হচ্ছে আমার ননদকে আমার মা দিয়ে পাঠাবে মাংস, সেই কারণে। অ্যাকচুয়ালি আমার ননদের বাড়িতে মাংস ঢোকে না, শ্বশুর বাড়িতে। আর আমার শ্বশুর বাড়িতেও এতদিন চিকেন মাঝখানে ঢুকছিল, তো আমার শরীর খারাপের পর আমার শ্বশুরমশাই আবার সেটা বন্ধ করে দেয়, তার জন্য আবার চিকেন বন্ধ হয়ে যায়। তাহলে আমার ননদের শ্বশুর বাড়িতেও খেতে পায় না, বাপের বাড়িতেও খেতে পায় না। সে কারণে আর কি আজকে চিকেন আনা হয়েছে, ওই জন্যই আমার মা আনা করেছে যে আমার ননদকে পাঠাবে আর কি ওই বাড়িতে আর কি চিকেন।
তো সে কারণে চিকেন নিয়ে এসছে বাবা। তো ভালোভাবে আমি মাংসটা পরিষ্কার করে ধুয়ে নেবো। তোমরা কেউ ভেবো না আমি জাস্ট এই এক বাটি জলে মাংস দিই, তা নয়। এর আগে 2বার ধুয়েছি, 2বার ধোয়ার পর এটা 3বারের বেলায় তোমাদের সাথে শেয়ার করছি। কারণ এতবার তো তোমার সাথে শেয়ার করা সম্ভব হবে না, তাহলে একটা প্রায় 5-6 ঘন্টা থেকে 7 ঘন্টার ব্লগ হয়ে যাবে যদি আমি তোমাদেরকে সম্পূর্ণভাবে দেখাতে চাই। ছোটোর মধ্যে তোমাদের যাতে ভালো লাগে দেখতে, ততটুকু আমি তোমার সাথে শেয়ার করি। তো তো আজকে প্রচণ্ড ভজকটর হয়ে গেছিলো, বিশ্বাস করো। কারণ হয়েছে যে, দাঁড়াও এটা একটু পরে বলছি, এখন আমি রান্নাঘরে ঢুকে গেছি। তো রান্নাঘরটা শেয়ার করে দিই। মা অলরেডি তেল বসিয়ে দিয়েছে, এদিকে মা মশলা বাটছে, এদিকে পেঁয়াজ কুচি, এদিকে মাংস রেডি করা আছে, এদিকে নুন হলুদ দিয়ে আলু মাখানো আছে, পেঁপে মাখানো আছে। তো দেখো, কথা বলতে বলতে তোমাদের সাথে সোজা চলে যাচ্ছি প্রায় মোটামুটি 10-15 মিনিট বাদে। একটা হাঁড়ির মধ্যে আমার মা অলরেডি আলু ভেজে সেখানে ফেলে দিয়েছে, গরম জলের মধ্যে পেঁপেটা ফেলে দিয়েছে। তো মা একটা নিত্য নতুনভাবে আজকে মাংস রান্না করার চেষ্টা করেছে, কিন্তু সেটা ভেবেছিলাম শেয়ার করব, কিন্তু সেটা শেয়ার করা হয়নি। কারণটা হচ্ছে, এবার তোমাদেরকে বলি, আজকে প্রচণ্ড রকম একটা ভজকট হয়ে গেছিলো। মায়ের অর্ধেক রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছিলো, মায়ের ফ্রিজে জিনিসগুলো পরিষ্কার করতে করতে কলের জল বন্ধ হয়ে গেছিলো। তাহলে সব দিক থেকে আজকে এতটাই ভজকট লেগে গেছে। আর এইটুকু ঘরের মধ্যে একদিকে জল, একদিকে গ্যাস শেষ। পাশের বাড়ির এক দিদিদের বাড়ির থেকে গ্যাস নিয়ে আসা হলো, সেখান থেকে এসে গ্যাস লাগানো হলো। তখন আবার সেই দিদি ছিল না, ক্লাব থেকে একটা ছোটো গ্যাস নিয়ে এসে সেই গ্যাসে মাংসটা রান্না করতে করতে আবার সেই দিদি এলো, তার বাড়ির থেকে গ্যাস এনে ওই গ্যাসে আবার মাংস রান্না করা হলো। করে সেই গ্যাস আবার আমার ভাই দিয়ে এলো ক্লাবে। মানে প্রচণ্ড একটা রকমের ভজকট তৈরি হয়ে গেছিলো আজকে। তো সেই কারণে আর কি তোমাদের সাথে মাংসটা আমি শেয়ার করতে পারিনি। আমি ভেবেছিলাম কাজের সাথে সাথে আজকে মাংস রান্নাটাও শেয়ার করবো, বাট হয়ে উঠলো না, কী আর বলবো। তো এইদিকে আমি ফ্রিজটা ভালোভাবে বরফটা গলে যাওয়ার পর সুন্দরভাবে ফ্রিজটা আর কি পরিষ্কার করে নিলাম। আর এইখানে যেগুলো মা ধুয়ে টুয়ে আর কি রোদে জল ঝরতে দিয়েছিলো, সেগুলো আনার পর আমি আরেকবার শুকনো কাপড় দিয়ে ভালোভাবে সুন্দর করে মুছে তারপরে ফ্রিজের সমস্ত জায়গায় সমস্ত কিছু সেটিং করে দেবো। তো চলো, অনেক বকবক করলাম, আর বকবক না করে এবার তোমরা ভিডিওটা দেখতে থাকো। চিকেনের ঝোল রান্না রেডি। আর লাল লাল আলু দিয়ে পেঁপে দিয়ে চিকেনের ঝোল খেতে অসাধারণ হয়েছিল। বিশ্বাস করো, মনেই হচ্ছে না চিকেনের ঝোল খাচ্ছি, মনে হচ্ছে একদম মাটনের ঝোল খাচ্ছি। তো সবাই সানডেতে জমে আর কি চিকেনের ঝোল খেয়েছো। আজকে আমরা মানডেকে সানডে ভেবে জমে আজকে চিকেনের ঝোল খেলাম। পরিষ্কার হয়ে গেছে। তারপরে দেখে নাও ফ্রিজে আমি কোথায় কী রেখেছি। ডিম রেখেছি, কাগজি লেবু রেখেছি, আর সাদা কোটোর মধ্যে লঙ্কা রেখেছি। তো কাগজি লেবুটা একটু কেটে রেখেছি। কাগজি লেবু কেটে রাখলে ফ্রিজে খুব সুন্দর ভালো সেন্ট ছাড়ে, বাজে দুর্গন্ধ ছাড়ে না। এইদিকে রেখেছি সস, টমেটো, আর রেখেছি জিতে ষষ্ঠীর যে কড়াইটা অল্প বেড়ে গেছিলো সেটা ধুয়ে পরিষ্কার করে বাটির মধ্যে রেখে দিয়েছি। আর এইদিকে আছে আরেকটা টমেটো সস, আর মাঝে 2টা ওয়ারেস প্যাকেট, একটা পন্ডসের প্যাকেট, আর উপরে এদিকে বোতল রেখেছি। আর কৌটোগুলো এরকম পরিষ্কার কৌটোগুলো এখন আপাতত ঢুকিয়ে রেখেছি। নিচের এখানটায় সবজিগুলো রাখা আছে। তো এইভাবে সুন্দরভাবে ফ্রিজটা একদম পরিষ্কার করে নিয়েছি। আর কোনো এঁটো কাটা কোনো কিছু আর পুজো অবধি কিচ্ছু ঢুকবে না আমাদের ফ্রিজের উপরে। তো জিনিসপত্রগুলো আর কি চাবি, ওষুধ, স্যানিটাইজার এসব থাকে। তো এইদিকে তারপরে স্নান টান করে একদম চলে এসেছি লাঞ্চের মেনুতে। তো বললাম আজকে একটা গাঁধালি পাতা দিয়ে কাঁচকলা দিয়ে মা একটা খুব সুন্দর করে, এটাও দারুণ টেস্টি হয়েছিলো। আর এখানে মাংস আর ভাত। তো আজকে মানডেটাই আমাদের কাছে সানডের মতন আমরা জমি আর কি খেলাম। সবাই সানডে থেকে আগের দিনে খেয়েছে জমি, আজকে আমরা খেয়েছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমাদের সাথে সেই সকালের পর আর আজকে তোমাদের সাথে স্নান টান করে একদম আসিনি, কারণ হচ্ছে শরীরটা না বেশ ভালো লাগছিল না, একটা টায়ার্ড টায়ার্ড ফিল মনে হচ্ছিলো একদম, মানে ভালো লাগছিল না শরীরটা। তো ঘুমিয়ে টুমিয়ে বিকালবেলায়
প্রায় আজকে ঘুম থেকে উঠেছি বলতে গেলে 7টা 7:30টার কাছাকাছি, গিয়ে নিচে দুধ টুধ খেলাম আর কি। তো তারপরে দেখছি করতে করতে, আর হ্যাঁ ঘুমটা ভেঙেছেই শ্বশুর মশাইয়ের ফোনেই। তো ফোন করে বললো আজকে এক জায়গায় ইনভিটেশন আছে, তো তুই রেডি থাকবি, খিচুড়ি খাওয়ার বিশ্বকর্মা পুজোর, তো রেডি থাকবি সেখানে নিয়ে যাবো। আমি বললাম ঠিক আছে, তো রেডি হয়ে গেছে ওই জন্য আর কি খিচুড়ি খেতে যাব। তো দেখো এখন এমন অবস্থা, ভ্রুটা দেখতে পাচ্ছ একদম, মানে যত রাজ্যের ভ্রু এইরকম বেরিয়েছে। তো কি হবে, এমন সময় ভ্রুটা প্লাগ করলে পুজোর সময় একদম বিচ্ছি টাইপের হবে। মানে আমি ওই জন্য এই মাসটা পুরোটাই করিনি, একদম সে আগের মাসে করেছিলাম, আগস্ট 5 এরকম। কারণ আমি জানি 1 মাস চলে যাবে, কিন্তু 1 মাসের পর আবার কিন্তু এইবারে করলে একদম বিচ্ছিরি হয়ে যাবে, জন্য করিনি আর কি। তো চলো এখন যাওয়া যাক। আর তোমাদেরকে দেখি ওখানে যদি কিছু শেয়ার করার থাকে অবশ্যই শেয়ার করবো, না শেয়ার করার থাকলে শেয়ার করবো না। তো চলো এখন আমি রেডি হয়ে গেছি, এখন নিচে যাওয়া যাক। শ্বশুরমশাই যে কোনো সময় চলে আসবে আমার নিতে, তো যাব। তো চলো যাওয়া যাক। যেখানে নেমন্ত্রণ ছিল সেখানে পৌঁছে গেছে, আর পৌঁছে গিয়ে ফুচকা খাচ্ছি আমি। তো ফুচকা খাবো না ফার্স্টে বললাম, তো হঠাৎ করে কেন জানি না মনে হলো একটু ফুচকা খাই। তো খেলাম, তখন 6টার মতন দিয়েছিল, 2টো ফেলে দিলাম, 4টা জাস্ট খেয়েছি কারণ খেতে পারছিলাম না। আজকে জানি না বেশিই মনে হচ্ছিলো খেতে পাচ্ছি না, কেমন একটা শরীরটা বাড়ি লাগছিলো, তো আমি জোর করিনি। আর এখানে আমি ফুচকা খাচ্ছিলাম, আর এখানে পচা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলো, আর ওইদিকে জয় নিজের মনেই আর কি বসেছিল। আর একদম সোজা চলে যাবো খাবার টেবিলে। তো এখানে ফার্স্টে পমফ্রেট ফ্রাই দিল, সেটা তোমার সাথে শেয়ার করলাম, আর বাকি খাবারটা আর শেয়ার করিনি, কারণ তখন আমরা খেতেই ব্যস্ত ছিলাম, খেতে ব্যস্ত ছিলাম যে আর কোনো ক্যামেরা করা হয়নি। তো আমি বাড়ি চলে এসেছি, আর একটু আগেই জাস্ট এলাম, এসে জামা কাপড় ছেড়েছি, তা এখনও জাস্ট লিপস্টিকটা তোলা হয়নি, কোনো মেকআপ তো আমি করিও নি, ওই জন্য কোনো মেকআপ তোলার কোনো প্রশ্নই আসে না, জাস্ট লিপস্টিকটা তুলবো। তো খুব সুন্দর খাবার খাইয়েছি, কিন্তু আমি সেরকম অতটা খেতে পারিনি খাবার, কারণ হচ্ছে যে পারিনি বলতে পারি না খেতে এখন অত বেশি, তাই আর কি খেতে পারিনি। তো যাই হোক খাবার দাবার খুব ভালো হয়েছিল, কিন্তু আমি গেছিলাম হয়তো ভেবেচিন্তে যে খিচুড়ি খাওয়াবে, পাঁচমিশালি তরকারি খাওয়াবে, ওইসব খেতে আমার খুব ভালো লাগে, বাট গিয়েছি পুরো বিয়ে বাড়ির মতন আইটেম হয়েছে। তো যাই হোক আজকের ব্লগটা যদি আমার ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে একটি নেক্সট ভিডিওতে। করে তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। কেন হাবলাম বলে দিচ্ছি, তাতা মানে মায়ের ওষুধটা তাতা এরকম ছুড়ে দিচ্ছে, তাই আমি আর কি হাবলাম। তো চলো আজকের মতন এখানে রাখছি, টাটা।